তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। স্নান হয়ে গেছে, এই বারান্দায় একটু এখন দোল খাচ্ছি। দোলনায় দুলতে দেখবে দারুণ লাগবে। ঘুম চলে আসছে আমার এখন, সুন্দর লাগে। দেখো দোলনায় দোলনায় দোল খাওয়া হয়ে গেল। এবারে বাজারে চলে এলাম, পুজো দেব, তার জন্য কিছু ফল কিনতে হবে। এই দোকানে চলে এলাম ফল নেওয়ার জন্য। এই দাদার দোকানে এলাম ফল নেব বলে। তো দাদা দেখলাম মোবাইলেই ব্যস্ত, কিন্তু ফলগুলো খুব ফ্রেশ ছিল। এখান থেকে ফল কিনে নিয়ে গিয়ে তারপরে মার সাথে মন্দিরে যাব পুজো দিতে। যেহেতু ফলহারানির কালী পুজো আছে, আমি আর মা, তাই দুজনে মিলে একসাথে মন্দিরে যাব পুজো দিতে। মন্দিরে পুজো শেষ হয়ে গেছে, প্রসাদও নিয়ে নিয়েছি। আমি আর মা এবার বাড়ি চলে যাব। তো বাড়িতে গিয়ে তোমাদের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে। অবশ্যই তোমরা দেখবে কি সারপ্রাইজ আছে তোমাদের জন্য। মন্দির থেকে পুজো দিয়ে তারপর চলে এলাম বাড়িতে। বাড়ি এসে একটু ছাদে উঠলাম। তো ছাদে তো আমার অনেকগুলো পাখি রয়েছে, ওরা সারাদিন বেশ ভালোই কাটিয়ে দেয়। আমিও ওদের সাথে অনেকটা সময় কাটাই। তোমরাও দেখো ওরা ছাদে কি করছে খাবার নিয়ে। ওদের মুখে যখন খাবার দিই না, খুব ভালো লাগে ওদের সাথে সময় কাটাতে। বেশ অনেকটা সময় সারাদিন আমার কেটে যায়। তোমরাও দেখো কেমন লাগে, জানাবে অবশ্যই আমাকে।
ছাদে এই পায়রাগুলো প্রত্যেক দিন চলে আসে, যেহেতু আমাদের পাখির জন্য যে খাবার দেওয়া হয় ছাদে পড়ে থাকে অনেক, ওই পায়রাগুলো চলে আসে খাওয়ার জন্য। ওই যে দূরে সব বসে আছে, ওরা প্রত্যেক দিন আসে ছাদে, অনেক খাবার পড়ে থাকে, তার জন্য ওরা খুব আসে। আর এই যে সাদা পায়রাগুলো দেখছো, এই পায়রাগুলো হচ্ছে আমাদের পোষা পায়রা, এরা আমাদের বাড়িতেই থাকে। আমার হাজব্যান্ড সেই ছোট্টবেলার থেকে ওর পায়রার খুব শখ, ছোট্টবেলার থেকে ওর পায়রা এগুলো পোষে। আগে অনেক পায়রা ছিল, এখন অনেক পায়রা চলে গেছে, আবার তারা চলেও এসেছে। বন্ধুরা, তোমাদেরকে আমি পাখির ভিডিও দেখালাম, তোমরা দেখলে, তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার সাথে থাকবে, পাশে থাকবে, আমাকে এভাবেই সাপোর্ট করো তোমরা।